হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ফ্রিজের ঈদের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত। ঈদকে কেন্দ্র করে ফ্রিজের উপরে চলমান ধারাবাহিক পর্বের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি আমরা। দেখতে দেখতে আমরা ঈদ উল আজহার খুবই কাছাকাছি চলে এসেছি। আর মাত্র কয়েকটা দিন পরেই ঈদ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই চরম ব্যস্ততায় অবস্থান করছেন আপনারা। আপনাদের এই ব্যস্ততাকে কিছুটা লাঘব করাই আমাদের প্রয়াস। ঈদকে কেন্দ্র করে কেউ কেউ ফ্রিজ কিনে ফেলেছেন, কিন্তু ম্যাক্সিমামই কেনেননি এখনো। আর সেটারই প্রতিফলন দেখছি বাজার ঘুরে ঘুরে। প্রচণ্ড চাপ শুরু হয়ে যাচ্ছে শোরুমগুলোতে। কোরবানির ঈদকে কেন্দ্র করে এই পর্বে আমরা সাজিয়েছি ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে। তাই আজ আমি চলে এসেছি ডিপ ফ্রিজের রাজ্যে। চলে এসেছি মিরপুর 1-এর ইলেকট্রো মার্ট লিমিটেডের শোরুমে। এখানকার কনকার সব বাহারি মডেল, রং এবং ডিজাইনের ফ্রিজের কালেকশন রয়েছে। কনকা ফ্রিজের চমৎকার কিছু ফিচার আজ আপনাদের জানাবো, যা কিনা বাজারে অন্য কোনো ব্র্যান্ডে নেই। আমাদের সাহায্য করবেন এখানকার সেলস এক্সিকিউটিভ আমির খান। তার কাছ থেকে জেনে নেব কনকা ফ্রিজের মডেল, ক্যাপাসিটি, দাম এবং অ্যাভেলেবেল কালারের খোঁজ। তাছাড়া ভিডিওটির শেষ অংশে তার কাছ থেকে জেনে নেব কনকা ফ্রিজের চলমান চমৎকার সব অফারগুলো। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা দেখছেন এটা হচ্ছে আমাদের কনকার 150 লিটারের ডিপ ফ্রিজ। এটার মডেলটা হচ্ছে কেডিএফ 150 লিটার বা 150 জিবি। এটার প্রাইসটা হচ্ছে 33,125 টাকা এবং আকর্ষণীয় এলইডি লাইট দেওয়া আছে এবং গ্লাস সিস্টেম দেওয়া আছে। এটা এটা হচ্ছে আমাদের হোয়াইটের ভিতরে গোল্ডেন ফুল এবং এটার ভিতরে আপনারা ফুল হোয়াইট বডির একটা প্রোডাক্ট পাবেন, যেটাতে পুরো ফুল নেই, ফুল হোয়াইট। অনেকে আছে ফুলটা চয়েস করে না, এছাড়া অন্য কোনো কালারফুল, এছাড়াও আপনি পাচ্ছেন রেড কালার, পাচ্ছেন ব্লু কালার, পাচ্ছেন আর দুইটা কালার এটার সাথে আরো অ্যাডজাস্ট আছে। এই কনকা ফ্রিজ আমরা কেন কিনবো? কাস্টমার দর্শকদের জন্য যদি বলতেন যে কনকা তারা কেন কিনবে। বাজারে তো আরো অনেক ব্র্যান্ড রয়েছে। অনেক ব্র্যান্ড রয়েছে, তবে কনকার কিছু বিশেষ ফিচার রয়েছে যার জন্য আমরা কনকাটা ইজিলি চয়েস করতে পারি। কারণ কনকাতে আপনি ডিপ এবং নরমাল দুইটা সিস্টেমই কিন্তু একসাথে ইউজ করতে পারতেছেন। একসাথে বলতে, যদি চান আপনি যদি ডিপটা ইউজ করবেন শুধু ডিপটা ইউজ করতে পারবেন। আবার যদি চান যে আমি নরমালটা ইউজ করবো, যে আমার এখন নরমালের প্রয়োজনীয়তা বেশি, আপনি চাইলে এটা দিয়ে নরমাল ডাইভার্ট করতে পারবেন। এটা তো সকল ফ্রিজেই হয়, একটু টেম্পারেচার কমিয়ে দিলেই তো নরমাল হয়ে যায়। টেম্পারেচার কমাইলে নরমাল হয়ে যায়, কিন্তু এটাকে আপনি পুরোপুরি নরমাল ডাইভার্ট করতে পারছেন। দ্যাট মিন্স আপনি বলতে যাচ্ছেন আপনাদের যেই ফ্রিজটা আমরা দেখছি কনকার ফ্রিজগুলো, এটা একাধারে এটা ডিপ ফ্রিজ, এবং যদি কারো কখনো ধরেন ডিপের কোনো খাবার না থাকে তাহলে সে চাইলে এটা 100% নরমাল মোডে ইউজ করতে পারে। অর্থাৎ এটাই ডিপ ফ্রিজ এবং এটাই নরমাল ফ্রিজ। এটা কি করে বুঝবো আমরা? এটা এখানে আমাদের দুইটা ফিচার দেওয়া আছে, রেফ্রিজারেটর এবং ফ্রিজার। আপনি যখন রেফ্রিজারেটর দিবেন তখন এখানে রেফ্রিজারেটর লাইটিংটা করবে, আবার যখন আপনি নরমাল ডাইভার্ট করবেন তখন নরমালের লাইটিংটা জ্বলবে, তখন টেম্পারেচারটা অটোমেটিক কমে যাবে। আচ্ছা, দর্শককে তাহলে আমরা একটা সুন্দর ইনফরমেশন দিতে পারি যে কনকা ফ্রিজে একেবারে এটা ডিপ ফ্রিজ হিসাবে আপনি পারচেজ করছেন, কিন্তু যদি আপনি মনে করেন যে না আমার কখনো ডিপ ফ্রিজ দরকার নেই, এখন আমার হয়তো বা ডিপে তেমন কোনো খাবার নেই, তাহলে আপনি চাইলে এই ফ্রিজটাকে 100% নরমাল হিসাবে ইউজ করতে পারবেন। অর্থাৎ একেবারে জেনারেল একটা ফ্রিজ, যেটা রেফ্রিজারেটর মুড যেটা বলি আমরা, এটা রেফ্রিজার মুড হিসাবে ইউজ করতে পারবেন। এতক্ষণ 150 লিটার ডিপ ফ্রিজটা দেখলাম, এখন ওইটারই সেম কালারই আমাদের 250 লিটারের ডিপ ফ্রিজ আছে, যেটা সাইজে একটু বড়, কিন্তু আপনার ফিচার কিন্তু 150 লিটারের মতো, এটারও ফিচার সেম। এটা তো আপনি ডিপ এবং নরমাল দুইটা সিস্টেমে ইউজ করতে পারবেন এবং এলইডি লাইট দেওয়া আছে। আপনাদের কাছে কি অন্য কোনো কালার ফ্রিজ নেই আর? জি, অন্য কালার আছে। এই পাশে আমাদের দেখতে পাচ্ছেন রেড কালার ফ্রিজটা আছে, রেডের ভিতরে ফুল দেওয়া, আকর্ষণীয় ফুল দেওয়া ডিজাইন করা।
এবং এগুলা কিন্তু আরেকটা হচ্ছে আপনার এগুলাতে হাইড্রোলিক ডোর ইউজ করা। হাইড্রোলিক ডোর মিন্স? আচ্ছা, হাইড্রোলিক ডোরটা হচ্ছে অনেক সময় আমরা উপর থেকে নিচে রাখার সময় হাতে চাপা খাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা কিন্তু আপনার নিচে পড়ে যাবে না, ডাইরেক্ট এক জায়গায় অ্যাডজাস্ট থাকবে। এছাড়া কনকা প্রতিটি ফ্রিজে আমাদের এলইডি লাইট রয়েছে এবং এখানে গ্লাস সিস্টেম দেওয়া রয়েছে এবং সাথে পাচ্ছেন বাস্কেট। বাস্কেটটা কিন্তু আলাদাভাবে খাবার রেখে আপনি চাইলে এক সাইড থেকে আরেক সাইড রাখতে পারেন এবং এখানে সাথে র‍্যাক দেওয়া আছে, আকর্ষণীয় র‍্যাক বাস্কেটের সাথে। অর্থাৎ কেউ চাইলে বাস্কেট ছাড়া আপনাকে এই র‍্যাক স্ট্যান্ডটাও ইউজ করতে পারছে। জি, ওকে। আচ্ছা, আপনাদের এর থেকে বড় কি কোনো ফ্রিজ হয় কিনা? যারা এখন কোরবানিতে হয়তো অনেক বড় গরু পারচেজ করবে অথবা তার অনেক বড় স্টোরেজ ক্যাপাসিটি লাগবে, তো এর থেকে বড় কোনো ক্যাপাসিটি আপনাদের হয় কিনা? এর থেকে বড় ক্যাপাসিটি ডিপ ফ্রিজ আছে আমাদের, একটু এই পাশে আসলে দেখতে পারবেন। এর থেকে বড় এটা হচ্ছে আমাদের কনকা ডাবল ডোর ডিপ ফ্রিজ, 350 লিটারের ডিপ ফ্রিজ। এটা আপনারা পাচ্ছেন ডাবল ডোর সিস্টেম এবং এটাতেও কিন্তু আপনার এলইডি লাইট দেওয়া আছে এখানে। দর্শক, ডিপ ফ্রিজ কেনার ক্ষেত্রে আপনাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, কেউ যারা ছোট ডিপ ফ্রিজ পারচেজ করবেন, ম্যাক্সিমাম জায়গায় ছোট ডিপ ফ্রিজে কিন্তু লাইট থাকে না, এবং লাইট থাকলেও সেটা দেখবেন ফ্লুরোসেন্ট লাইট থাকে, এলইডি লাইট থাকে না। তো কনকার প্রতিটি ফ্রিজে অর্থাৎ 150 লিটার থেকে শুরু করে ওনাদের ফ্রিজের কালেকশন, তো এখানে প্রতিটি ফ্রিজে এলইডি লাইট সংযুক্ত রয়েছে। আমাদের এই বড় ফ্রিজটাতেও এলইডি লাইট রয়েছে। এটার প্রাইস সম্পর্কে যদি দর্শকদের একটু জানাতেন। এটা হচ্ছে আমাদের 350 লিটারের ডিপ ফ্রিজ, এটার মডেলটা হচ্ছে 3KDF 15DX। এটার প্রাইসটা হচ্ছে 63,490 টাকা। কনকা এর চাইতে কি বড় কোনো ডিপ ফ্রিজ হয়? জি, কনকাতে এর থেকে বড় ডিপ ফ্রিজ রয়েছে, এই সেম ফিচারেরই 550 লিটার এবং 750 লিটারের ডিপ ফ্রিজ গুলো রয়েছে আমাদের। দর্শকদের যদি প্রাইস দুটো জানাতেন। আচ্ছা, 550 লিটারের ডিপ ফ্রিজটার প্রাইস হচ্ছে ৮৬,০০০ টাকা আর 750 লিটারের ডিপ ফ্রিজটা হচ্ছে ১,২৯,৯৯০ টাকা। এটা কি আপনার স্টকে আছে? জি, আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে এগুলো। আমরা যদি এটা দর্শক অর্ডার করে কোরবানি ঈদের আগে, এখন তো ঈদের খুব কাছাকাছি আমরা চলে এসেছি, তো দর্শক কতদিন পরে এটা ডেলিভারি পেতে পারে? আমাদের এটা অর্ডার করার পরের দিনই আমরা এটা দিতে সক্ষম এবং আমরা দিতে পারবো। ওইটারও কি ডাবল ডোর হবে? জি, ডাবল ডোর হবে। এবং ওইটার কালার কি হবে? কালারটাই সেম কালার, পিওর হোয়াইট কালারটা হবে। পিওর হোয়াইট কালার হবে। বড় ফ্রিজের ক্ষেত্রে আসলে সাদা কালারটাই মানানসই। হ্যাঁ। আপনাদের ওই গ্লাস ডোরের কোনো ডিপ ফ্রিজ হয় কিনা, যেটা ভেতর থেকে উপর থেকে দেখা যায়, অর্থাৎ আইসক্রিমের দোকানগুলোতে আমরা যে দেখতে পাই ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজ গুলো কি আপনাদের হয় কিনা, কনকার হয় কিনা? এগুলো আমাদের কনকার ডিপ ফ্রিজ হয়, এগুলো এই সাইডে আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের আইসক্রিমে রাখার জন্য যে ডিপ ফ্রিজ গুলো। দর্শক যদি এই ফ্রিজ গুলো তাদের বাসায় ব্যবহার করতে চায়, অর্থাৎ কোরবানি ঈদে কোরবানির মাংস রাখতে চায়, তাহলে কি কোনো অসুবিধা আছে কিনা? না, কোনো অসুবিধা নেই, এটা দর্শক বাসায় এটা ইউজ করতে পারবে, তবে একটু প্রাইসের দিকে একটু এক্সপেন্সিভ এটা। অর্থাৎ সচরাচর এই সাইজের ডিপ ফ্রিজের যেই দাম হওয়ার কথা, এই ফ্রিজটা দর্শক যদি কিনতে চায় তাহলে তাকে একটু বেশি টাকা খরচ করতে হবে। অর্থাৎ এই ফ্রিজটা হলো, আমরা দেখছি দর্শক, 330 লিটারের ডিপ ফ্রিজ ৬৭,৯৯০। তো সচরাচর এই সাইজে 330 লিটারের ডিপ ফ্রিজ পাওয়া যায় 40 থেকে 45 বা 50,000 টাকার মধ্যে, ভালো ব্র্যান্ডের হলে। তো দর্শক, আপনারা চাইলে এটা বাসায় ইউজ করতে পারবেন, কিন্তু যদি ফিনান্সিয়াল ক্যালকুলেশন করেন, অর্থাৎ দাম ক্যালকুলেশন করেন, তাহলে একটু বেশি। বাট এটার ফ্যাসিলিটি হলো আপনি বাইরে থেকেই দেখতে পাচ্ছেন, আপনার বাসায় একটা নতুন লুক দিচ্ছে আপনাকে এই ফ্রিজটা। অর্থাৎ সচরাচর সবাই তো এই টাইপের ফ্রিজ গুলো ইউজ করে, তো এইটা যখন আপনি ইউজ করবেন আপনার বাসায় একটা ভিন্নতা চলে আসবে। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। কনকা সম্পর্কে আপনাদের কোনো কোয়ারি থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমির খানের কাছ থেকে ঈদ উপলক্ষে তাদের চলমান অফারগুলো জেনে নিয়ে শেষ করব। আশা করি ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ইলেকট্রো মার্ট লিমিটেড মিরপুর ব্রাঞ্চ থেকে আমির খান বলছি। ঈদ উপলক্ষে কনকা ডিপ ফ্রিজে পাচ্ছেন 12% ডিসকাউন্ট এবং সাথে একটি আকর্ষণীয় স্ক্র্যাচ কার্ড আছে, যেটাতে আপনার সর্বোচ্চ 20,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন অথবা বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন।
অথবা এগুলোর সাথে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার পাচ্ছেন। এছাড়া জিপি স্টার গ্রাহক অথবা বাঙালি অরেঞ্জ ক্লাব গ্রাহক এবং রবি ইলেক্ট কাস্টমাররা 14% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কনকা ডিপ ফ্রিজে। সিলেক্টেড কিছু ব্যাংকের সাথে ইএমআই করলে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাচ্ছেন। প্রায় সকল ব্যাংকেই 12 মাস পর্যন্ত ইএমআই ফেসিলিটিস রয়েছে। এছাড়া মাস্টার কার্ড গ্রাহকরা 14% ডিসকাউন্ট অফারটি পাচ্ছেন। নগদ এবং বিকাশে পেমেন্ট করলে ক্যাশব্যাক অফারটি পাচ্ছেন। এছাড়া সহজ কিস্তিতেও কনকা প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারবেন।